হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত SIF ইউটিউব চ্যানেলে, মানে স্মার্ট ফার্মার ইউটিউব চ্যানেলে। আপনারা দেখছেন আজকে যে ভিডিওটি, এটি আমাদের তেলিয়ামুড়া থেকে ভিডিওটি কালেক্ট করা দেবাশিস ভাইয়ের ফার্মে। দেবাশিস ভাই ফার্ম শুরু করেছে প্রায় 2-3 বছর বেশি হবে। তো উনি রয়্যাল গ্রিন ফিড, আপনারা নাম শুনেছেন, ওই রয়্যাল গ্রিনের ফার্ম থেকে উনি ট্রেনিং করে এসে ফার্মটা শুরু করেছিলেন। তার আগেও যারা আমার রেগুলার ভিডিও দেখেন, ওনার সম্পর্কে আরেকটা ভিডিও আছে। ওই ভিডিও দেখে অনেকে আমাকে কমেন্ট করেছিল যে দাদার আরেকটা ফার্মের ভালো করে একটা ভিডিও বানান, এবং ওনার কাছে এখন কোয়ান্টিটি আগে থেকে অনেক বেড়ে গিয়েছে, প্রায় 30টার কাছাকাছি ওনার কাছে শুকর আছে এখন। তো ওনার কাছে বাচ্চা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা ভালো জাতের বাচ্চা পাবেন। যারা যারা নিতে চান বাচ্চার জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। দেবাশিস ভাইয়ের ফার্ম থেকে আপনারা সরাসরি গিয়ে দেখে নিজের পছন্দ মতো বাচ্চা আনতে পারেন। আর উনি যে ফিডটা খাওয়ায়, ওই ফিডটাও খুব ভালো ফিড। এটা কোনো স্পন্সর ভিডিও না, ওনার ব্যক্তিগত বলা যায় উনি যে ফিডটা খাওয়ান ওই ফিডটা থেকে ভালো রেজাল্ট আসছে। কোনো ফিড কোম্পানির আমরা অ্যাডভার্টাইজ করছি না। তো দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত শুকরগুলোর হেলথ কীরকম আছে, একদম হেলদি শুকরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 13টা বাচ্চা হয়েছে টোটাল। 13টা বাচ্চাই ভালো আছে, কখন অব্দি 13টা বাচ্চা হয়েছে মনে করতে পারতাম না কোন সময় আর কিতা হইব। কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতেছি না, সব ফার্মারে কইতেছি যে আনমোলের যে একটা ফিট আছে নিউট্রি চয়েসের, এই দেখা এই আমার হয়েছে, খুব ভালো রেজাল্ট পাইছি, তাই আমি এই ভিডিওটা গ্রুপে ছাড়তেছি। আর আশা করি এটা দেখে অনেকেই কইব যে আমার 14 রয়েছে 15 রয়েছে, কিন্তু এটা সেকেন্ড বিরিয়ানির বাচ্চা। আমি এত আশা করছিলাম না ইয়ার মধ্যে ফিডটা দিয়ে, সেটা আমার লাগছিল ভালো না ফিডটা, তবুও খাওয়াইছি বিশ্বাস করে, কিন্তু আমি রেজাল্ট পাইছি খুব ভালো। অক্ষণ অব্দি 13টা বাচ্চা দিছে, কইতে পারতাম না যে বাচ্চা দিব না দিত না, দেখা যাক অনেক।